Hey guys, welcome to our channel. আজকে আমরা খেলবো মনস্টার ট্রাক মেগা র্যাম গেম প্লে ভিডিও করব। এটা আমরা অনেকবার চেষ্টা করেছি, মনস্টার ট্রাক গেম প্লে লেভেল 11টা অনেকবার চেষ্টা করে পারিনি, কিন্তু আজকে হঠাৎ করে সফল হয়েছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেউ টানা দেখেন না, সম্পূর্ণ ভিডিওটা মজার দেখেন। এটা যদি আপনারা কেউ খেলে থাকেন তাহলে দেখেন, এই গাড়িটা দিয়ে ফুল স্পিডে টানতে হবে, ক্লাসের বাটন ছাড়া যাবে না, ব্রেক ধরলে হবে না। দেখে রাখেন, আপনারা অনেক মজা পাবেন গেম প্লে ভিডিওটা দেখা। সবাই সাবস্ক্রাইব করেন চ্যানেলটা প্লিজ। এই যে দেখেন, টান আছে 117। এখন প্রথম থেকে স্পিডে বাটন চেপে রাখতে হবে, না হলে পারবেন না। এটা অনেক কঠিন একটা ম্যাপ ছিল, অনেকবার চেষ্টা করেছি। ছাড়ছি একটা ভিডিও দেখেন আপনারা, ভিডিওটা ছাড়ছিলাম যে আমি পারিনি। আপনারা যদি কেউ পারেন তাহলে ভিডিওটা দেখেন আর কি, ভিডিও করে আমাকে জানেন। এই দেখেন 113 টান আছে। এখন দেখেন আপনারা 114 টান উঠছে। এই যে টান কমে যাচ্ছে, দেখি কি হয়। ও বেড়া গেছি। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন, একটা কমেন্ট করে। আপনাদের যদি এরকম গেম প্লে ভালো লাগে আপনারা জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে দিয়ে বলে দিন কীরকম লাগবে, আমি দিয়ে দিব।